আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকে জানেন যে আমার জিক্সার বাইকটি কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো অলরেডি আমার বাইকটা আমার সামনে অলরেডি তৈরি হয়ে গিয়েছে, বাট কিভাবে তৈরি করেছি এটা কিন্তু সম্পূর্ণ আমি নিজে হাতে নিজে বাসায় তৈরি করেছি, এবং সেটা কিভাবে কোথায় কিট ফিটিং করেছি আপনারা তো জানেন। আমার ভিডিওগুলো একটু অন্যরকমভাবে আমি দেখানোর চেষ্টা করি। সো আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন যে টোটালি কিটটা কীভাবে লাগাতে হয়। আমি আশা করি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাতে সক্ষম হব। এই প্ল্যানগুলো এগুলো সুন্দর মতো দেখতে হবে। তারপরে যেখানে এই দুটো ইম্পর্টেন্ট, ফেয়ারিংয়ের ভিতরে এই জায়গাটা, তারপর হলো আপনার এই যে এই জায়গাটা, তারপর হচ্ছে এই যে এখানে দুটো নাট লাগবে, এই যে জায়গাগুলো, ঠিক আছে। আর হচ্ছে এই জায়গাটা, এই দুটো নাট লাগবে, এগুলো ইম্পর্টেন্ট। কিট ফিটিংসের ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার হেড ক্লাম্প। হেড ক্লাম্পে আপনারা দেখতে পাচ্ছেন এটা এইরকম হবে। এর জন্য আপনার দরকার হবে দুইটি নাট। এই নাটগুলো মূলত এই অংশ দ্বারা চেজিসের সাথে সংযুক্ত হবে। আর এইখানে আমি বলে দিতে চাচ্ছি যে এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। এই জায়গা দেখতে পাচ্ছেন রাবারের ওয়াশার রয়েছে, এইখানে দুইটা, এইখানে দুইটা, এই জায়গায় দুইটা, এবং এই জায়গায় একটা থাকে। আমার কাছে যদি নেই যার কারণে আমি দিচ্ছি না, বাট এটার পরিবর্তে এই জায়গায় একটা রয়েছে। এই দুই জায়গায় মূলত মিটার সেট আপ হয়। আর এইখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, এই দুইটা এবং এই দুইটা, এই চারটা হচ্ছে মূলত হেডলাইট ফেয়ারিং লাগানোর জন্য। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে একটা, এবং এই পাশে একটা। অর্থাৎ এই রাবার বুশগুলা আপনারা কিন্তু অবশ্যই দেখে শুনে কিনে নিয়ে আসবেন। এগুলো কিন্তু আরও সাথে দিয়ে দেয় না, এগুলো কিন্তু এক্সট্রা কিনে নিতে হয়। আর নাট বোল্টের ভিতরে আপনাদের এই ধরনের ক্লামগুলো লাগবে, ক্লাম নাকি ওয়াশার, যাই হোক এইটা লাগবে। এইরকম আমি এটা টেস্টার দিয়ে খোলা যাবে, এই টাইপের বলে নিয়েছি। আর এই জিনিসটা কিন্তু লাগবে আপনাদের, এবং এইগুলো টোটাল আমার কাছ থেকে নিয়েছে 400 টাকা। আর এই যে এই টুলসটা, এইটার ভিডিও কিন্তু আমার অলরেডি চ্যানেলে আপলোড দেওয়া আছে। আপনারা যারা দেখেননি তারা ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে দেখতে পারেন। তো এই জায়গায় হেডলাইট লাগানোর যে একটা পয়েন্ট আছে, এই জায়গায় আমার রাবারের ওয়াশারটি নেই, যার কারণে আমি চাকার টিউব কেটে কস্টিপ মেরে এটাকে বানানোর চেষ্টা করলাম, দেখি কতটুকু কাজ হয়। আপনাদেরকে বলেছিলাম এটা হচ্ছে লাইটের ফেয়ারিং। এই অংশের এই যে এই দুটা আর হচ্ছে এই দুটা, জাস্ট এই দুইখানে লাগবে। আর হচ্ছে এইখানে একটা আর এইখানে একটা, এটা সুন্দর গ্যাপে গ্যাপে বসে যাবে। এটা হচ্ছে আমার ইঞ্জিন গার্ডের আমার ইঞ্জিন গার্ডটি যেহেতু ভেঙে যায়নি, যার কারণে আমি আগেরটাই আবার লাগাবো। যদি এটা পুরাতন,
আমি চেষ্টা করব ভবিষ্যতে এইটাকে এই অংশটুকু একটা কালার করতে এবং এইটুকু আলাদা একটা কালার করতে, এবং এই ধরনের কালার আপনারা ভবিষ্যতে দেখতে পারবেন। বাট আপাতত এটা যেরকম আছে আমি জাস্ট এটাকে ধুয়ে মুছে এভাবে লাগিয়ে দিব, এবং এইটাকে কীভাবে ফিটিং করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জায়গায় রয়েছে একটা পার্ট, আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা পার্ট থাকে, এটা আমার পুরাতন। এটা জাস্ট এইখানে ইজিলি এভাবে বসবে। আর এইটার সাথে লাগবে হচ্ছে 1-2 পার্ট। আমরা জানি যে 1-2 পার্ট হচ্ছে এটা হচ্ছে 1-2 পার্ট। এটা হচ্ছে ডান পাশের অংশে। এই জায়গাটাতে এইভাবে লাগবে। দেখতে পাচ্ছেন এইভাবে, এইখানে একটা স্ক্রু, এইখানে একটা স্ক্রু এবং এইখানে একটা স্ক্রু, এই 3টে স্ক্রু দ্বারা এই পার্টটা সম্পূর্ণ হবে। এটা হচ্ছে টোটাল রাইট সাইডের পার্ট, দেখতে পাচ্ছেন। তো সরি টু সে যে তারপরে আসলে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমি আর ভিডিও করতে পারিনি, বাট বাকিটুকু আপনাদেরকে এইখান থেকে দেখানোর চেষ্টা করছি। সেইটা হচ্ছে এই জায়গাটিতে একটি ক্লাম লাগে যেটা আমার আগে থেকে ছিল, এবং এই জায়গাটিতে ভিতরে একটি ক্লাম লাগে, সেটা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অংশটা, এই যে এই ক্লামটা মূলত যে হর্নের যে নাট বা হর্নের যে জায়গাটা থাকে এই জায়গাটাতে ওই ক্লামটা লাগে, এবং সেই ক্লামে কিন্তু এই সিঁড়িটা লাগে। ঠিক আছে, এটাকে এই পার্টটাকে সিঁড়ি বলা হয়। এই সিঁড়িটা কিন্তু সেই হর্নের ক্লামের সাথে লাগে। তো বাকিটা কিন্তু মানে জাস্ট এই 1-2 পার্টের সাথে ইঞ্জিন কিটটা লাগানোর পর সেটআপটা খুবই ইজি, যার কারণে এটা দেখানোর আর কিছু নেই। এই তো ছিল টোটাল কিটের ক্লাম এবং ওয়াশার বা রাবার ওয়াশার যেখানে লাগবে সেই বিষয়গুলো। এবার আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় কয়টা নাট এবং স্ক্রু দরকার রয়েছে। এই জায়গাতে একটা, এইখানে একটা, এইগুলো কিন্তু সেম ক্যাটাগরিগুলো আগে বলে নিচ্ছি। 2টা, এইখানে একটা, 3টা, এইখানে 4, 5, 6, এইখানে একটা 6। এই 6টা লাগবে হচ্ছে আপনার সেম ক্যাটাগরির স্ক্রু বা নাট বোল্ট যাই বলেন আর কি। আর ব্যতিক্রমধর্মী নাট দরকার হয় এই সাইজের, এখানে একটা এবং এই ভেতরে রয়েছে একটা, এই পাশে ভেতরে রয়েছে একটা এবং এখানে একটা, এই 4টা, এবং আরও 2টা দরকার হয় এই জায়গাতে। এইখানে দেখতে পাচ্ছেন এইখানে একটা এবং এইখানে একটা। তো এই তো হচ্ছে টোটাল কিট সেটআপ। আমার মনে হয় এখানে নতুন আর বলার কিছু বাকি রইল না, তবে একটা পার্ট বাকি রয়েই গেল, সেটা হচ্ছে এই নেটটা বা জালি। এটা হচ্ছে ইঞ্জিন গার্ড জালি বলে এটাকে। এখানে কিন্তু একটা নাট দরকার রয়েছে, বাট এইটা আমার আগে থেকে ছিল দেখে আমি কিন্তু এটার নতুন করে দেখালাম না। তো এই হচ্ছে আমার ওভারঅল বাইকের লুক, আপনারা দেখতে পাচ্ছেন তৈরি করার পর। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ও হ্যাঁ, এখানে কিন্তু আমি এইবার লুকিং গ্লাসগুলো চেঞ্জ করেছি। এটা হচ্ছে পালসার 220 লুকিং গ্লাস। এই লুকিং গ্লাসের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অবশ্যই পাবেন, ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন। আর এই হচ্ছে টোটাল লুক। এখনও যদি স্টিকার লাগানো হয়নি, বাট আমি স্টিকার লাগাবো কিছুদিন পর। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।